বাবা, পৃথিবী ছেড়ে চলে গেছো তুমি দূরে, যেখানে পৌঁছাতে পারে না পদার্থ বিজ্ঞানের স্কেপ ভেলোসিটি, যেখানে পৌঁছাতে পারে না রোমান্টিক কবিতার অবারিত কল্পনা। তুমি চলে গেছো বাবা, তোমার খাটটা রয়ে গেছে জলশূন্য নদীর খোলস। মেঘ ঝরে গেছে নিঃশেষে, রয়ে গেছে এক টুকরো পারিবারিক আকাশ, যার নিচে সোনালি শস্যে ভরা ছড়ানো ছিটানো মাঠ, নদীর সুরেলা বুক, লাউয়ের মাচানির স্নিগ্ধ ছায়া, তিলাঘবুর অন্তমিল কবিতা। এতদিনে বুঝেছি বাবা, আমি এক ভাগ্যবান সন্তানের উজ্জ্বল দৃষ্টান্ত। আমার মার্বেল শৈশবকে তুমি দিনে দিনে ভরে তুলেছিলে কবিতার অলৌকিক সৌরভে, রূপকথার লাল নীল রোমাঞ্চে। মসনবীর স্বর্গীয় সুবাস, দেওয়ানের রহস্য মাতাল ঘ্রাণ, মহারাজপুরের তিল খাজার মতো গুলিস্তা বস্তার মচমচে মজা, হাতিম তাই ও আরব্য উপন্যাসের লোমহর্ষক সাসপেন্স তোমার খাটটাকে করে তুলেছিল এক মুগ্ধ বালকের স্বপ্নের আকাশে ঝুলন্ত আনন্দের বাগান। তুমি বলে যেতে, আর আমি পাশে শুয়ে থেকে কখনো উত্তেজনায় উঠে বসে বালিশ চেপে ধরে বুকে, কখনো বা খাটের খুঁড়া ধরে মাথা দোলাতে দোলাতে আরব্য উপন্যাসের বাদশার মতো মাতাল শ্রোতা হয়ে উঠতাম। তারপর কি হলো আব্বু? আরেকটা বলো, আরেকটা। আচ্ছা বাবা, তুমি কি কখনো মাকে শোনাতে সব কাহিনী, কবিতা, রূপকথা? অন্তত যখন সে সরল বালিকাবোধ হয়ে এসেছিল, বোবা শ্রোতার দুটি কান নিয়ে আর ভয়ে ভরা একটি কচি মন নিয়ে, তোমাদের ইয়া বড় একটা যৌথ সংসারে। কিংবা চেরাগ নিভে গেলে যখন সে তার ছোট দেহখানি গুটিসুটি বেঁধে শুয়ে পড়ত, কবিতায় গুঞ্জরিত তোমার প্রাপ্ত বয়স্ক বুকের পাশ ঘেঁষে। শুনে কষ্ট পাবে বাবা, 14টি নদীর জন্ম দিয়ে মা এখন নিজেই মরা নদী। তার শরীরের আনাচে কানাচে চরের উৎপাত, বুকে ভাঙনের বেদনা, রাতের নিঃসঙ্গতায় স্মৃতির ছলছলানি। বলা যায় স্মৃতিচারণী তার এখনকার দিন রাতের একমাত্র সিলেবাস, যেখানে তুমি মূলোধ্যায়। মা এখন তোমার স্মৃতির মালা জপতে জপতে ভুলে যায় তার ডান হাতের আঙুলের ডগায় খেলতে থাকা রূপালী তসবি দানাগুলোর কথা, যাকে কাছে পায় পাশে বসিয়ে শোনাতে চায় অজস্র ঘটনার এলোমেলো পুনরাবৃত্তি। এর বিয়ে, ওর মৃত্যু, স্বামীর ভালোবাসা, পদ্মার ভাঙন এবং আরো কত কি। কিন্তু কই, মা তো কখনো তোমার কাছে কোনো কবিতা শোনার কথা বলে না। এই খাটে একবার সরে বেটা, এই খাটে শুয়ে থাকতো তোমার বাপ, সারাদিন খালি পড়ে থাকে, ভাল লাগে না। মায়ের অনুরোধে
তোমার খাটে শুয়ে আছি বাবা। শৈশব এসে জড়ো হয়েছে জানালায়, তোমার কণ্ঠের অজস্র কবিতা কলরব করছে আমার কানের দুপাশে। সৌভাগ্যের দ্বার খোলা অনিবার আছে সকলের তরে, উদ্যোগী যে জন কর্মপরায়ণ প্রবেশিতে সেই পারে। সূর্যাস্তের আলোর মতো পৃথিবী সরে যাচ্ছে দূরে, আমি ছাড়া আর কোনো শ্রোতা নেই, না দোয়েল না টিকটিকি। কবিতা শুনতে শুনতে বুঝে আসবে আমার চোখ, উঁকি দিতে এসে মা নিভিয়ে দিয়ে যাবে লাইট। ওরে আমার ধন, ঘুমাও। তখন যদি অন্ধকার ঘরটা আরব সাগর হয়ে যায়, খাটটা কোনো সওদাগরি জাহাজ, এবং ফ্যানের বাতাসে দোলা সাদা মশারিটা রং বেরঙের সাত পদ্মপাল, আর আমি স্বপ্নের সিন্দাবাদ হয়ে ভাসতে ভাসতে একবার এই ঘাটে, একবার ওই ঘাটে, একবার এই বন্দরে, একবার ওই বন্দরে, এমনি করে তোমার কাছে পৌঁছে যাই বাবা, যেখানে তোমার খালি পা ছুঁয়ে উচ্ছ্বলিত শিশির সিক্ত ভোরের ঘাস, সোনার আলো মেঘে ডানায় পাখিরা গোল হয়ে ঘিরে আছে তোমার চারপাশ। চারণ কণ্ঠে তুমি শোনাচ্ছ তাদের অমৃতের বর্ণমালায় রচা খনার বচন। যদি বর্ষে মাঘের শেষ, ধন্য রাজার পুণ্য দেশ। বেলা বাড়ার সাথে সাথে তোমার হৃদয়ে বাজতে শুরু করবে মায়ের ভালোবাসা ভরা খুনসুটি। এনামুলের বাপ নাস্তা খাবে না? দুপুর হয়ে গেল যে, খালি পড়া আর পড়া। আর আমি পাখিদের ভিড় ঠেলে নিঃশব্দ চরণে পরিচিত দুটি চোখের কেন্দ্রে পৌঁছে গিয়ে তোমার হাতে তুলে দিই মাকেও তোমাকে উৎসর্গ করা আমার কবিতা সমগ্র। এই নাও বাবা, মনে আছে তোমার আমার বাল্যপদ্য শুনে বলেছিলে আমার ছেলে একদিন কবি হবে। শুনে মা শুধু মুখ টিপে হেসেছিল। দেখো, আমি কিন্তু সত্যি সত্যি কবি হয়েছি। তুমি কি সাবাস বেটা বলে আমাকে জড়িয়ে ধরবে বুকে, এবং অতঃপর পরিচয় করিয়ে দেবে একে একে তোমার চারপাশে স্তব্ধ বাঘ স্বর্গকণ্ঠ পাখিদের সাথে? নাকি তোমার মা কেমন আছে? তোমার মাকে নিয়ে আসনি কেন বলে গভীর এক ডুব দেবে তোমার 80 বছরময় সরল সুখে সমৃদ্ধ দাম্পত্য স্মৃতির সাগরে।